আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাই বোন হল, আশা করি আপনারা অকল বালা আছেন। আমিও আল্লাহর রহমতে বালা আছি। আজকের ভিডিও নিয়ে আইছি আমি বহুত সবজিও আজকে হারভেস্ট করমু। অধক আমার রূপতা কি আমি 2টা লাউ আজকে নিরাম আরও নিরমু। আশা করি আমার হারভেস্টিংয়ের ভিডিওটা আপনারা এনজয় করবা। আর প্লিজ আমার ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবা, খুব সুন্দর লাগবো আপনার। আমি কতগুলা সবজি হারভেস্ট করবো আর কয়টা লাউ হারভেস্ট করি আপনারা লগে শেয়ার করি। আর এই পর্যন্ত আগে আমি দেখাইছি আপনারা 16 লাউ হারভেস্ট করছি। আর আজকে দেখো আমি আরও কতটা করিয়েছি, অল টুগেদারের হিসাব দিমু। আমরা আমার ভিডিওটা দেখি, আশা করি এনজয় করবা। এখন আমি লাল শাক তুলি, আর ওখানেও আমার লাউ জারর নিচে থোড়া লাল শাক হইছে। ওই দেখো কাল বড় বড় হয়ে গেছে, সগুন আমি হারভেস্ট করিলি। আর ভাই বোন হলোর লগে একটা জিনিস শেয়ার করতাম চাইরাম, ইনফরমেশন নাই লাকি অ্যাডভাইস দিতাম চাইরাম, যেন যারা ঠবর মাঝে লাউ করছেন তারা 3বার পানি দিন। যেন আমি 3বার দিয়েও দেখছি খাইলাই পানি, খুব গরম। এখন পানি যত দিবা ভালো হইব হারভেস্টর লাগি, ভেজিটেবলর লাগিয়া। ওই দেখা আমি লাল শাকও রাখছি, আরও লাল শাক তুলিয়ার। সো আজকে তোরা লাল শাক করলাম, বিকজ যত ভেজিটেবল হয়েছে আমি কনফিউজ হয়ে যাইলাম। ওই দেখা উড়ি একটা আমার নন্দে ইয়া কইছেন আমার একটা গোয়াল গাদ্দা উড়ি। আমি ফয়লা মনে করছি এগু ডিজেবল উড়ি মনে হয়, থেড়া বেখা বাদে আমার নন্দে কইরা এগু গোয়াল গাদ্দা উড়ি। এগু আমার এক ফ্রেন্ডে সেরা দিছিল, আর আমি রুয়াইছি। এখন আমি চিন্তা করছি ওগু থোড়া বিষ রাখমো, বিকজ একটা গাছ আমার এগুর মাঝে যত উড়ি আইছে, আর ইটা হইল ছোটো উড়ি। সো দেখো আমি উড়িও হারভেস্ট করি। আর আমি আসলে এই ফিরা উড়ি কম করছি, বাট মাশাল্লাহ আমি 3-4 খারি খাইতাম পারমু। আরও উড়ি আইছে যতটা দেখছি। আমি বিষও কিছু রাখি লিছি, আমি প্রত্যেক বছরও রাখি। সো ওই দেখো আমি উড়ি হারভেস্ট করি। আর থইরাম আমার এক আন্টি আইতা, আমি থান লাগি দিতাম, খুব মায়ার আন্টি। আমরা মরক্কোতে একলগে দেখা হয়েছিল, এরপরে আমরা উমরাতো গেছি একলগে। তাই না আইবা আমার গার্ডেন দেখাত, তো আমি চিন্তা করলাম আমার আন্টির লাগি কিছু ভেজিটেবলও তুলিয়া রান্ধিলিমো আর আমার ভিডিও করিলিমো। সো 12 তারিখ আজকে অগস্টর আমি হারভেস্ট করি। আর ওই দেখা মাশাল্লাহ আমার উড়ি পাতলা পাতলা উড়ি রুয়াইছি। আমার উড়ি বাক্য হয়েছে। আমি একটা উড়ির ভিডিও আগে করছিলাম ভাই বোন হল, আশা করি ইগু দেখছো উড়ির যত্ন কিলা নিতা। আর আগামী বছর আল্লাহ যেন বাসাইয়া রাখতে আমি দেখাইমু, রুয়াইবার সময়ে দেখাইমু। আমি কিচ্ছু হাইড করতাম না, আমি যেরকম করি ওরকম দেখাইমু। এখন আমি লাউ গুইন আপনারা ও যে লাউ দেখাইছিলাম ওগুইন এখন হারভেস্ট করমু, সাদা সাদা লাউ। ও ফয়লাটা আসলে এগুন খুব কুইক বড় হয়ে গেছে, আমি নিজেও চিন্তা করতাম পারছি না অত কুইক যে বড় হয়ে যায়। আমি মনে করি আরও বড় হইব করে বুড়া করিলে, কিন্তু এখন দেখি যে আমি এখন নখ মারি মারি রাখি। পয়লা বুঝছিলাম না, কয়েকটা শক্ত হয়ে গেছি। সো ওই দহকা সবটিন আজকে ফাড়ি লিরাম। আত্মীয় স্বজন হলর গেছে বাটিয়া দিলেইমো, বহুত জনে চাইরা লাউ আর হলেও চাইরা তুরা আধাখান করে দিয়েও পুয়াইতো না, বিকজ হলরেও তো দেওয়া লাগে থোড়া। ফ্রেন্ড বন্ধুও আছেন কিছু, দেওয়া লাগে তারা। সেও আছে ক্ষেত করছেন না, সেও আছে গার্ডেন নাই, ওরকম আর কি। সেও আছে বড় গার্ডেন তৈয়া করেন না খেত। ওই দেখা আজকে আমি বাক্কা কয়েকটা লাউ আপনারা কাউন্ট করক্কা মাশাআল্লাহ। ও গুল লাউ একটা আমার ফ্রেন্ডে দিলাইমো, আমার ফ্রেন্ডে খুঁজিছইন। আমার গুল লাউ 2টা হয়েছিল, একটা আমি খাইছি আমার নন্দরে লইয়া, আর একটা দিলাইমো আমার ফ্রেন্ড একজনরে। ওই দেখা 8টা, এই পর্যন্ত 8টা। আর ওই একটা ডিজেবল লাউ ফাড়িয়ার 9টা। আল্লাহুম্মা বারিক, আল্লাহ অত নিয়ামত দান করছেন, আল্লাহ শুক্রিয়া আদায় করি পারতাম নাই। ওইল 9টা লাউ, আর লাস্ট ওয়ান ও একটা লাগাইয়া 10টা লাউ। ও আমার 26 লাউ হারভেস্ট করলাম দিস ইয়ারও লাগি। সো আশা করি আর আরও হইতো। ওই দেখো আমি যেন আগে একটা ভিডিও করছিলাম কলম সাগর, আমি যে কইছিলাম আবার ডেম দিব, ওই দক্কা দিলাইছে। সো ভাই বোন হল আমার এই ভিডিও যেন যারা কেউ দেখে না তা হয় না, আমার হাজব্যান্ডের দিয়ে হারভেস্ট করাইছিলাম, আপনারা দেখবা। ও দেখো আমি সেকেন্ড টাইম খাইরাম। আমি কিনে কিছু ফেক নাই, আমি অরিজিনাল জিনিস দেখাইরাম। আমি সেকেন্ড টাইম খাইরাম, আবার খাইতাম পারি এগেইন সেপ্টেম্বরের এন্ডও।
ও গুঞ্জে জিন ডেম দে আমি ওলা খাটিয়া রাখলাম আপনারা ওলা করতে আর বাজারের কলম শাক আছে আপনারা ট্রাই করেন যেন আমি প্রত্যেক বছর এখন করি শিখছি মান থাকি আমি আসলে সব কিছু শিখিয়াও করি আর আমার আম্মায় গার্ডেনিং করতে আমি ভালো পাইতাম না এখন 2004 থাকি আমি করি গার্ডেনিং আল্লাহ মুবারক সব বছর ওলা সবজিও হয় একটু আল্লাহর এক রহমত ছাড়াও আর কথা নাই আগে আমার আম্মায় খেত করতে আমি কইতাম খেনে করো ওই ধোকা আমার একটা নাগা গাছে খিলা নাগা ধরছে ওইলে ফক্ত না সবগুলাত নাগা আইছে আল্লাহুম্মা বারিক কত নাগা আইছে আমি বার চাইরাম ফক্ত হইতো তো আত্মীয় স্বজনরাও দিমু বিষও রাখমু অত নাগা তো আর খাওয়া যায় না আর আমি পিকল বানাই আমার বাচ্চাইতে নাগা পিকল ছাড়া ভাত খাইতে পারেন না ওই ধোকা আরও নাগা আর ওই একটা নাগা এগু খাসা মরিচর শেপ কিন্তু নাগার গ্রান নাগার লাহান জাল একটা দেখছি আমি ইবের মাঝে এগু বুট জলকীয়া হয় ইগুর বীজ কিন্তু আমার এক ফ্রেন্ডে দিছিল আর এখন আমি প্রত্যেক বছরও আমার ঘরও হয় খুব মজার নাগা এখন আমি বেগুন হারভেস্ট করমু ওই এখন লাগাইয়া 7 টাইম ও 7 নম্বর বার আমি হারভেস্ট করি আর বেগুন কিন্তু আমি আর বহু যারাও আইসন আমি 4-5টা 6টা করি দেই সকলো রে বিকজ হলেও বেগুন দেখে আফসোস করেন বেগুনে এমন এক জিনিস মজার জিনিস হলেও খাইতে চাইন তো আমারও খালাইরা টান লাগিয়ে আজকু ফাড়িরাম কই খাইলি বা ও আর কিছু বাটিয়াও দিলাই মু যারারে দিছি না হলেও তো তুড়া হরি আশা করেন দেখতে পারে আমি আজকু কত বেগুন ফাড়ছি বেগুন যদি সময় মতো না ফাড়াও হয় তাহলে আবার বুড়ো হয়ে গেলে মজা লাগে না আর কসমাও মজা গার্ডেনর দেখা কত বেগুন সো আশা করি ভাই বোন আমার ভিডিওটা ভালো লাগে আর আপনারা প্লিজ যারা সাবস্ক্রাইব করছেন না হলে সাবস্ক্রাইব করবা শেয়ার করবা ও একটা খেরেলা আরও ধরছে ভিতরে আমি তুকাইয়া ভাইয়ার না খেরেলা আমি দেখছিও না আর ভিতরে আছে সেই ফিরা খেরেলাত বেশি মন দিছিলাম না ও এখন আমি কিউকুম্বার শসা খিরা হারভেস্ট করমু আমি ফিরা যত খিরা খাইছি কিতা খাইরাম কম বাটিয়াও দিলাম যে আইরে 1-2টা করে দেই 1-2টার উপরে তো দেওয়াও যায় না যেগুলা একটা রেডি হয় সো দেখো আমি কতটা খিরা আজকে হারভেস্ট করি আসলে খাওয়া কিছু না ও যে ফাড়িরাম নিজর যতন নিজের গাছের ফল ওটাও আসলে খুব বেশি এনজয় লাগে আর কিছু নাই আমি এই বছর একটু এক্সট্রা মন দিছি বিকজ আমার খাম নাই লকডাউনের পর থেকে খাম নাই আবার সেপ্টেম্বর থেকে খাম শুরু হয়ে যাব ইনশাল্লাহ তো বিজিত ফরি যাব এর আগে আমি ও দহকা যতটুকু পারছি যতন করি আমি খাম তাহলেও আরবার খেত আমি বাদ দিই না প্রত্যেক বছরও আমার লাউ কম বেশ লাউ হয় 30-40টা না হইলেও 25-30টা হয়ে যায় গত বছর পয়লা গণিছিলাম 30 পর্যন্ত আর বাদে আর গণছি নাই মনে রয়েছে না তো এই বছর ওই দেখছেন তো আপনারা আমি আগে 16টা আর এখন 10টা 26টা লাউ 26 লাউ আমি হারভেস্ট করে লিছি অলরেডি সো আগে দিয়ে আরও ওই তো আশা করি আর রুফো তো দেখছি আরও আছে আমি যেটা কইছিলাম আপনারা 30-40টা লাউ হয় আমার সো ইনশাল্লাহ আল্লাহ আমার ওয়াদাটা পুরাইতে আল্লাহর গেছে সব কিছু দেখো আমি এগুন করলা তোকাইয়া ভাইরাম না এখন আমি ও খিরাও গু আপনারা দেখাইরাম আরও খিরা আউগুইনো একটা ইংলিশ কিরাও মনে হয় আমি একটা নার্সারি তাকি বিছিয়ে আনছিলাম বাক্কা আগে আর ওগুন রয়েছি এখন দেখি যত কিরা দরের সো খুব মজা লাগে বাংলাদেশি কিরা লাহান বাট দেখতে লাগে বাংলাদেশি কিন্তু ওদেশ থাকি আনছি নার্সারি থাকি গার্ডেন সেন্টার আর কি ওই দেখা কতটা কিরা পারছি আসলে খুব সুন্দর লাগে হারভেস্ট করা আসলে খাওয়াও তো বড় কিছু নাই ওই দেখা মিষ্টি সদু ইগুন আমি একদম সামারের এন্ডে মিঠা ওইয়ালে ফার্মু আর ওই একটা ফাড়িলি আর আমি রান্দিতাম করি আর সিগুন আমি বাদে ফার্মু একটা ফাড়িয়ার আর কি দেখা রেডি হয়ে গেছে লাগে রিগু আর একটা বাদে ফার্মু ও টমেটো আমি ভিডিও ফাঁসিল হইতাম পারি না টমেটো ওগুন খাটিছি ওই দেখা সো ভাই বোন হল আশা করি আপনারা আমার ভিডিওটা এনজয় করা আর আপনারা আগে দেখাইছিলাম একটা পুঁইশাকর হারভেস্ট করা আরও একবার খাইছি সেকেন্ড টাইম আর একবার খাইছি কিতাও আর একজনকে দিছিলাম খুঁজিছিলাম আরও এখন থার্ড টাইম পুঁইশাক কিন্তু খুব সুন্দর হয়েছে
আর বিসি আইছে আমি বিসি হারভেস্ট করমু আপনারা লাগি একটা ভিডিও বানাইমু কিলা পুঁইশাকর বিসি আপনারা বানাইতে পারবা গরো বিসি যদি নাইও কিলা গরো রাখিয়া পুঁইশাকর বিসি তুলতে পারবা আপনারা লাগি একটা ভিডিও আলাদা বানাইমু আর আমি কচুর ভিডিও একটা বানাইমু কচু কিন্তু খুব লম্বা হয়েছে আমি একটা রাখি দিছি আপনারা বাদে শেয়ার করার লাগি কচুর ভিডিও আমার কচু খুব লম্বা লম্বা হয়েছে ওই দেখো পুঁইশাক আসলে খুব মজার একটা জিনিস ওই একটা কাঁচামরিচের গাছে আমি আরও ভিডিও করমি একটা দিয়া ইনো মনে হয় 200-300 মরিচ হইব অত মরিচ ধরছে আল্লাহ বারিক তো আমি বেশি শক্ত হয়েছে না আমি তোরা শাকসবজির লাগি থোড়া ফাড়ি আর আপনারা দেখাই এই গাছটা কিন্তু আমার থাকি লম্বা লাগে কলা লম্বা হয়েছে আমি জানি না অত বরকত আল্লাহ দিছেন সবাই নহল আশা করি আমার এই হারভেস্টিংয়ের ভিডিও আপনারা এনজয় কররা প্লিজ সাবস্ক্রাইব করবা আপনারা যারা করছেন সাবস্ক্রাইব আপনারা ধন্যবাদ আর শেয়ার করবা আর আগামী ভিডিও লাগিও আমার অপেক্ষা করবা আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাইয়া আপনারা দিমু হোম ডেকোরের উপরেও দিমু এট দ্য মোমেন্ট আমি তো গার্ডেন লইয়া বিজি সো গার্ডেনিংয়েরও বেশি ভিডিও করি আর মানে গার্ডেনও বেশি থাকিও আমি সকাল বিকাল এখন গার্ডেনও থাকি খালি গার্ডেনিং করাত বিজি ওই দোকান নাগা এটা বেশি শক্ত হয়েছে না আমি 2টা ফাড়ি আর নাগা কিন্তু আরও সময় লাগে যতটা আইছে কিন্তু এটা লাগে যেমন আবার রেডি হয়েছে না আমি সেদিন 4-5টা ফাড়ছিলাম অত জাল নাই জেলা জাল আর কথা বা গেরান নাই তো আমি চাইরাম রই ধাইতো ওই দোকা আমার হারভেস্টিং আজকের বিগ হারভেস্ট আজকে আলহামদুলিল্লাহ সো প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আবারও হইয়া আর বাইবই নহল আর নতুন নতুন ভিডিও পাওয়া লাগি গার্ডেনের ওয়েট করবা তো বালা থাকা আপনারা সকল ওই সকালের সফুরি লাল শাক কদু কলম শাক বেগুন টমাটো